এই স্নেক প্ল্যান্টটিকে দেখুন। একটা পুরনো প্লাস্টিকের কৌটা ব্যবহার করে গাছটি লাগানো হয়েছে। খুব বেশি বয়স নয়, এর গ্রোথ যথেষ্টই ভালো। বক্তব্য যে মাটির টব ইত্যাদি ব্যবহার না করে এই যাবতীয় যা কিছু পুরনো আছে প্লাস্টিকের পাত্র, সেগুলোকে কিন্তু এইভাবে গাছ লাগানোর কাজে ব্যবহার করা যেতে পারে। এটাও দেখুন একটি প্লাস্টিকের বোতল, এতে কিন্তু গাছ যথেষ্ট ভালোই হয়। প্রত্যেকটা গাছকে দেখুন, এরাও কিন্তু সেই প্লাস্টিকের কৌটাতেই আছে। এর অতিরিক্ত জল আমরা উপর দিয়ে নিচে এসে জমা হয়ে থাকে। অতএব প্লাস্টিকের বাড়িতে যা কিছু আছে সেইগুলোকেই গাছ লাগানোর কাছে ব্যবহার করে ফেলুন। এতে প্রকৃতিও বাঁচবে আর আপনার বাড়িতে তৈরি হবে সুন্দর একটা বাগান।